আমরা অনেকেই হেডফোন বা ইয়ারফোন ইউজ করি, কিন্তু আপনি কি জানেন এই হেডফোন বা ইয়ারফোন অনেক ধরনের হয়। এটা অ্যাকচুয়ালি নির্ভর করে ওই হেডফোন বা ইয়ারফোনের জ্যাকগুলিতে কতগুলি রিংয়ের মতন কাট রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওটিতে এই বিষয় নিয়ে ডিসকাস করব। সো হাই ফ্রেন্ডস, হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তাহলে সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো লেটস স্টার্ট। যখন আমরা কোনো দোকানে হেডফোন বা ইয়ারফোন কিনতে যাই, তখন আমরা প্রায় নোটিস করি ওই হেডফোন বা ইয়ারফোনের জ্যাকগুলিতে কতগুলি গোল গোল কাট থাকে, কিন্তু এটা ভেবে দেখি না এই কাটগুলি কিসের জন্য দেওয়া রয়েছে। বা কখনো কখনো আমাদের এটা মনে হয় এই সমস্ত হেডফোন ম্যানুফ্যাকচারার কোম্পানি তাদের প্রোডাক্টকে স্টাইলিশ দেখানোর জন্য এই কাটগুলি এমনি এমনি দিয়েছেন। বাট ওয়েট, এটা অ্যাকচুয়াল রিজন নয়। কারণ রিংয়ের মতন দেখতে এই কাটগুলি ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। কোনো হেডফোন বা ইয়ারফোনের জ্যাকটাকে ভালো করে আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন যেখানে দুটো কাট রয়েছে, আবার কোনো ক্ষেত্রে তিনটে কাট রয়েছে। এছাড়াও কিছু কিছু জ্যাকে সিঙ্গেল কাটও দেখা যায়। আসলে এই কাটগুলি একে অন্যের থেকে ডিফারেন্স তৈরি করে। তাহলে প্রথমে আসি সিঙ্গেল কাট জ্যাক অর্থাৎ মোনো মাইক্রোফোন, যেখানে মোনো কথার অর্থ হলো সিঙ্গেল। যদি আপনি ভিডিও বা অডিও রেকর্ড করেন কোনো এক্সটার্নাল মাইক ইউজ করে, তাহলে আপনি এই ধরনের মাইকে সিঙ্গেল কাট জ্যাক দেখতে পাবেন। যখন আপনি এই ধরনের মাইক দিয়ে কোনো অডিও রেকর্ড করবেন, তখন সেই অডিওটির আউটপুট এক সাইড থেকে আপনি শুনতে পাবেন। অর্থাৎ কোনো অডিও রেকর্ড করার পর যখন সেটিকে শুনবেন, তখন লেফট অথবা রাইট সাইড দিয়ে সেই অডিও বা ভয়েসটির সাউন্ড শুনতে পাবেন। সেই কারণেই এটিকে মোনো মাইক্রোফোন বলা হয়। বেশিরভাগ মাইক এই ধরনের হয়ে থাকে। আবার কিছু কিছু মাইক থাকে যেগুলি স্টেরিও সাউন্ড প্রডিউস করে। নেক্সট, কিছু কিছু হেডফোন বা ইয়ারফোনের জ্যাকটিকে ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন সেই জ্যাকটিতে দুটি রিং কাট রয়েছে। আপনারা এখন ভাবছেন এর অর্থ কী? ওয়েট, আমি আছি তো আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। আসলে এই ধরনের হেডফোন বা ইয়ারফোন স্টিরিও সাউন্ড প্রডিউস করে। অর্থাৎ যখন আপনি কোনো গান শোনেন, তখন লেফট এবং রাইট দুটো কান দিয়ে আপনি সমানভাবে এবং ইকুয়ালি শুনতে পান। সেটা অ্যাকচুয়ালি সম্ভব হয় স্টেরিও সাউন্ডের জন্য, যেটা কোনো অডিওকে সমানভাবে ব্যালেন্স করে, যার কারণে আমরা কোনো মিউজিক বা অডিওকে দুটো কান দিয়ে আমরা সমানভাবে এবং ইকুয়ালি শুনতে পাই। এই ধরনের জ্যাকে প্রথম কাটটি হলো লেফট সাইডের জন্য এবং নিচের দিকে থাকা দ্বিতীয় কাটটি হলো রাইট সাইডের জন্য। এই দুইয়ের কম্বিনেশনের জন্যই আমরা কোনো ভয়েস বা সাউন্ডকে দুটো কান দিয়ে ভালোভাবে এবং প্রপারলি শুনতে পাই। তাহলে আপনারা বুঝতেই পারলেন তো এই ধরনের জ্যাকগুলিতে কেন দুটো করে কাট দেওয়া থাকে। নেক্সট, এখন বর্তমানে বেশিরভাগ হেডফোন বা ইয়ারফোনের জ্যাকগুলিতে তিনটে করে কাট থাকে। আপনারা এখন ভাবছেন একটা বুঝলাম, দুটো বুঝলাম, ভাই তিনটে কাট কিসের জন্য? প্রথম কাটটি হলো লেফট সাইডের জন্য, দ্বিতীয়টি হলো রাইট সাইডের জন্য, তারপরে স্পেসটি হলো গ্রাউন্ড এবং শেষের 3 নম্বর কাটটি হলো মাইক্রোফোনের জন্য। ঠিক সেই কারণে বর্তমান ইয়ারফোনে গান শোনার পাশাপাশি আমরা অন্য কারোর সাথে কথাও বলতে পারি। এটা অ্যাকচুয়ালি সম্ভব হয় তৃতীয় কাটটি থাকার জন্য। বর্তমানে এই ধরনের ইয়ারফোনের সাহায্যে আমরা কলে কারোর সাথে কথাও বলতে পারি। তাই যে সমস্ত ইয়ারফোনে আপনারা তিনটে করে কাট দেখতে পাবেন, সেই সব ইয়ারফোনে কোথাও না কোথাও মাইক নিশ্চয়ই থাকবে। তাহলে বন্ধুরা আপনারা এটা বুঝতে পারলেন তো হেডফোন বা ইয়ারফোনের জ্যাকগুলিতে এই ধরনের কাটগুলি কেন দেওয়া থাকে এবং এগুলি দেওয়ার পিছনে কতখানি গুরুত্বপূর্ণ কারণ লুকিয়ে থাকে। তো আজকের জন্য এটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং অন্যদের সাথে শেয়ার করবেন, এবং আজকের এই টপিক সম্পর্কে কোনো ডাউট বা কোনো কোয়ারি থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই রকম আরও ভ্যালুয়েবল ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখুন। সো থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড সি ইউ অ্যাগেন ইন দ্য নেক্সট ভিডিও। Bye bye and take care.